হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল নেভার এন্ডিং ফুডস্টেপ উইথ অন্তরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালোই আছি। তো আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে রুরকি। তো আমি রুরকি যাওয়ার জন্য দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আমি রুরকি যাওয়ার জন্য এখন হাওড়া থেকে ট্রেন ধরবো। আমি হরিদ্বার অবধি যাচ্ছি, ওখান থেকে 30 কিলোমিটার হচ্ছে রুরকি, ওইটা আমি বাসে যাব। তো এই ট্রেনের জার্নিটা আমি তোমাদের সাথে সবার সাথে শেয়ার করতে চাই। কেমন লাগলো অতি অবশ্যই জানিও কমেন্ট করে, এবং ভিডিওটি লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। এবং আমি এই জার্নির মধ্যে উত্তরাখণ্ড তো খুব সুন্দর জায়গা, এবং তার মধ্যে আমি যেইটুকু জায়গায় ঘুরেছি সেইটুকু জায়গায় আমি কিভাবে তোমরা সস্তার মধ্যে ঘুরতে পারবে সেই সম্পর্কে কিছু ইনফরমেশন তোমাদের দেব। জার্নিটি এবং ট্রেনের জার্নিটা হাওড়া থেকে হরিদ্বার অবধি সেটাও খুব সুন্দর। তো চলো দেখা যাক, আমার সাথে থেকো শেষ পর্যন্ত। চলো। মুহূর্তে ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেন নাম্বার হচ্ছে 02327। এটা দুপুর 1টার সময় হাওড়া থেকে ছাড়ে, আর কালকে বিকেল 4টের মধ্যে আমরা হরিদ্বারে পৌঁছে যাব। আর আমাদের সিটটা ঠাকুরের দয়ায় ভালোই পড়েছে, সাইড আপার সাইড লেওয়ার, যেহেতু আমরা দুজন আছি, দুজনের জন্য সাইড আপার সাইড লেওয়ারটা একদম পারফেক্ট। ট্রেনটা এখন এই মুহূর্তে হাওড়া থেকে ছাড়লো। বাইরে বৃষ্টি হচ্ছে বেশ ভালোই, ওয়েদারটাও বেশ ভালোই আছে। আমরা উপাসনা এক্সপ্রেস করে যাচ্ছি। এর লাস্ট স্টপেজ হচ্ছে দেরাদুন, তার আগের স্টেশন হচ্ছে হরিদ্বার। আমরা চলো লাঞ্চটা এর মধ্যে আগে সেরে নিই, তারপরে তোমাদের বলছি। লাঞ্চে এনেছি আজকের পোলাও আর পনির, বাড়ি থেকেই রান্না করে এনেছি। ট্রেনে খাবার পাওয়া যাচ্ছে না তা নয়, তবুও আমরা বাড়ি থেকে রান্না করে এনেছি লাঞ্চ আর ডিনারটা। ট্রেনে যেতে যেতে একটু টুকটাক খেতেই ইচ্ছা করে, তাই জন্য আমি খেয়েই যাচ্ছি। আর ট্রেনটা বেশ ভালোই আছে, বারবার এসে ওরা পরিষ্কার করছে, বাথরুমও যথেষ্ট পরিষ্কার। আর এখন অবধি ট্রেন সেইভাবে লেট নেই। আর ট্রেন কোভিডের জন্য দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, মানে সেরকম লোকই নেই। যাই হোক, বেশ ভালোই লাগছে একা একা যেতে, ভালোই লাগছে, বেশ মজাই লাগছে ফাঁকা ফাঁকা ট্রেনে এরকম যাতায়াত করতে। যাই হোক, এবার উত্তরাখণ্ড সম্পর্কে যেটা বলার সেটা হচ্ছে যে মানে সবচেয়ে সুবিধাতম ট্রান্সপোর্ট হচ্ছে বাসে করে যাতায়াত করা। হরিদ্বার আর দেরাদুন হচ্ছে মেন বাস টার্মিনাস। এখান থেকে তুমি যে কোনো জায়গায়, চণ্ডীগড় বলো, সিমলা বলো, মানালি বলো, দেরাদুন থেকে সব জায়গার বাস পেয়ে যাবে। আর হরিদ্বার থেকে তুমি দেরাদুন যাওয়ার বাস পেয়ে যাবে। রুরকি থেকেও দেরাদুন আর হরিদ্বার যাওয়ার বাস পাওয়া যায়। মুসৌরি যেতে গেলে তোমায় একটু কষ্ট করে একটা গাড়ি ভাড়া করে নিতে হবে, তাছাড়া তুমি সব জায়গায় বাসে যেতে পারো। মেন মেন যে স্টেশনগুলো আসে সেগুলো হচ্ছে প্রথমে আসানসোল আসে, তারপরে যেগুলো আমরা জানি তার মধ্যে পাটনা পড়বে, লখনৌ পড়ে, বারাণসী পড়ে, এগুলো পড়ে। তারপরে লখনৌর পরে 2-3টে স্টেশন পরেই হচ্ছে হরিদ্বার। এখন আমরা পাটনা জাংশন ক্রস করছি। আজকের মোটামুটি এখন রাতই হয়ে গেছে, মোটামুটি এবার ডিনার করে আমরা আজকের মতো শুয়ে পড়বো। কালকে সকালবেলা উঠে আবার কথা হবে। চলো টাটা, গুড নাইট, সি ইউ। গুড মর্নিং বন্ধুরা, আমার নেক্সট ডে স্টার্ট হয়ে গেছে। আমাদের এখন বাজে 7:45। আমরা লখনৌ স্টেশন ক্রস করলাম। ক্রস করার পরে আর বিকেল 4টের মধ্যে আমরা পৌঁছে যাব হরিদ্বার। 27 ঘন্টার জার্নি টোটাল। ট্রেনে অনেক ছোটো ছোটো বাচ্চারা আছে, তাদের গলার আওয়াজ পাওয়াই যাচ্ছে। এই সেই মাঝের নীল জামা পরে পুচকেটা, খুব দুষ্টু আর খুব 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 কথা বলে, আর খুব কিউট, মানে দেখলেই মনে হয় গাল দুটো ধরে একদম চটকে দিই। কিন্তু চটকাতে পারিনি, করোনার জন্য হাত দিতে পারছিলাম না বাচ্চাটার গায়ে, কিন্তু
আমরা প্রায় হরিদ্বারের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ লাগবে, তার মধ্যেই আমরা হরিদ্বার পৌঁছে যাব। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি হরিদ্বার। 27 ঘন্টা জার্নি করার পরে, ঠিক 27 ঘন্টা লাগেনি, আমাদের তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে ট্রেন। মোটামুটি আধা ঘন্টা আগে আমরা বিফোর টাইম পৌঁছে গেছি। যাই হোক, দেখলেই সামনে পাহাড়, নামলে এত মজা লাগে, মানে অনুভূতিটাই অন্যরকম লাগে। উপরেই মনসা মন্দির। চলো এখন আমরা সিঁড়ি দিয়ে উঠে ওভারব্রিজ ক্রস করে একদম যাব, বাইরে বেরাবো স্টেশনের। চলো যাওয়া যাক। দুই পাহাড়ে দুটো মন্দির আছে, চণ্ডী মন্দির আর মনসা মন্দির, যেটা রোপওয়ে করে যাওয়া যায় এবং সেটা খুব অসাধারণ লাগে রোপওয়ের দৃশ্যটা। তার জন্য পরে আমি একটা ব্লগ বানাবো। রোপওয়েটা মোটামুটি 300 টাকার মতো নেয়, আমি এক্স্যাক্ট কত বলতে পারবো না। আর আমাদের এই হরিদ্বার স্টেশনের মেন আকর্ষণ এই শিব মূর্তিটা, যেটা খুব সুন্দর, মানে দেখলেই কেমন চোখটা মনে হয় স্নিগ্ধ হয়ে যায়। চলো এখন একটু চা খেয়ে নিই, তারপরে আমরা বাস স্ট্যান্ডের দিকে রওনা দিই। আমরা এখন হরিদ্বার বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আমরা রুরকি যাওয়ার বাস ধরবো। এখানেই আজকে আমরা শেষ করছি ভিডিওটি, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এখনের মতো টাটা।